তো হে গাইস, আবারও চলে এলাম নতুন একটি বক্স কম্পিটিশনের ব্লগস ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন সরাসরি RM রেকর্ডিং স্টুডিও ইউটিউব চ্যানেল থেকে। আজকে দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনার শঙ্কর মিউজিক কিরকম বাজাচ্ছে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমার চ্যানেলে আসা সব নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে। তো বেশি না কথা বাড়িয়ে দেখা যাক শঙ্কর মিউজিক 3-4 নিয়ে কিরকম বাজাচ্ছে। এখানে যারা হার্টের রোগী আছেন বাড়ি চলে যান, কেননা কিছু হয়ে গেলে কমিটির সাউন্ড সিস্টেম দায়ী থাকিবে না। शंकर साउंड किलेर हाट का नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। शंकर साउंड किलेर हाट समझाने के लिए आया साउंड ट्रैक।